হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে টোলসেন ব্র্যান্ডের হাফ ইঞ্চি এয়ার ইম্প্যাক্টেন্স দেখানোর চেষ্টা করব 73302 মডেলে। চ্যানেল যদি নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে ইন ফিউচার আপনার কোনো ভিডিও মিস না হয়। এটা সম্পূর্ণ ইন্ডাস্ট্রিয়াল কোয়ালিটি হাফ ইঞ্চি সাইজে দেখতে পাচ্ছেন। এটা মধ্যে টুইন হ্যামার, যেটা আপনার রেটাইস আপনার আপডেট ভার্সন সেটা ইউজ করা হয়েছে। এটার মধ্যে আপনার হচ্ছে 1000 nm আপনার স্পিড পাবেন আপনারা। তাছাড়া আরপিএম হচ্ছে আপনার 6000 আরপিএম পাবেন এটার মধ্যে। এটা স্পিড রেকর্ডার দেওয়া আছে, আপনার চাইলে স্পিড কমাতে এবং বাড়াতে পারবেন। ফরওয়ার্ড এবং রিভার্স মোড পাবেন। মূলত এটা দিয়ে হচ্ছে আপনার বাইক, গাড়ি, পিক এবং ট্রাক হচ্ছে আপনার নাট বল্টু খোলা এবং লাগানোর ক্ষেত্রে হচ্ছে আপনার এই মেশিনটা হচ্ছে ব্যবহার করা হয় মূলত। কারণ সেগুলো অনেক টাইট থাকে, সেগুলো খুলতে আপনার একটা অবশ্যই মেশিনের প্রয়োজন হয়। আর এই মেশিনটা ইউজ করতে জন্য আপনার অবশ্যই হচ্ছে আপনার একটা কম্প্রেসর প্রয়োজন হবে। যে কোনো কম্প্রেসরের মাধ্যমে মেশিন আপনারা ইউজ করতে পারবেন। 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে। তাছাড়া এটা আপডেট প্রাইসে জানার জন্য স্ক্রিনে থাকা ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বরে SMS করে আপডেট প্রাইসে জানিয়ে নিতে পারেন আপনারা। তাছাড়া ঢাকার মধ্যে এবং ঢাকার বাইরে কিন্তু আপনার কুরিয়ারের মাধ্যমে অথবা হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। নজেল দেওয়া আছে, একটা ওয়াল ক্যান পাবেন। আর প্রোডাক্টে দেখিয়ে দিচ্ছি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন আপনারা। যেমনটা বললাম, অর্ডার করার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার SMS দিয়ে অর্ডার দিতে পারেন, অথবা হচ্ছে ঢাকার মধ্যে হলে আপনার সরাসরি আমাদের শপে এসে প্রোডাক্টটা পারচেস করতে পারেন। অ্যাড্রেস স্ক্রিন দেওয়া আছে। আপনার ফরওয়ার্ড এবং রিভার্স মোড দুই সাইডে কিন্তু আপনার রেকর্ডার দেওয়া আছে স্পিডটা কন্ট্রোল করার জন্য। ব্যাক সাইডে সম্পূর্ণ ডিটেলসগুলো লেখা আছে। তাছাড়া কুলিং সিস্টেম ইউজ করা হয়েছে এটার মধ্যে। ওর লুকটা যদি দেখে, মডেল নাম্বার হচ্ছে 72205। এটার মধ্যে দুটা মডেল হয়, একটা নর্মাল, একটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল। নর্মাল এবং ইন্ডাস্ট্রিয়াল দুইটা মডেল কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। টোলসেন, হার্ডেন, টোটাল, ইঙ্কো ব্র্যান্ডের সকল ধরনের হ্যান্ড টুলস এবং পাওয়ার টুলস আমাদের সম্পূর্ণ পাইকারি দামে কিন্তু আপনারা পারচেস করতে পারেন। এছাড়া আমাদের আরও হিউজ প্রোডাক্ট রয়েছে। আমাদের বাকি প্রোডাক্টগুলো দেখার জন্য আমাদের ফেসবুক পেজে ভিজিট করতে পারেন। লিঙ্ক ডিসক্রিপশন দেওয়া আছে, সেখানে আপনার প্রোডাক্টগুলো থেকে পারচেস করে আপনার পছন্দের প্রোডাক্টটি আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। আজকে পর্যন্তই দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সে কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।